হ্যাঁ, ডিপটা পুরোপুরি লাম্বাতে একটু বড়, হ্যাঁ, পাশে চিপল লাম্বাতে প্রচুর পরিমাণে বড়। আপনি মিনিমাম এখানে আপনি 40 থেকে 50 কেজি মাংস আপনি রাখতে পারতেছেন। আর এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ট্রে আছে, এখানে আপনি 2 লিটার পানি বোতল রাখতে পারতেছেন। ফ্রিজটা 4 জন 6 জন 7 জন আপনি নিতে পারবেন, হ্যাঁ, ইউজ করতে পারতেছেন। প্রাইসটাও খুব রিজনেবল। হ্যাঁ, প্রাইস আছে আপনি ডিসকাউন্ট করে 24,590 টাকা। কম প্রাইসের মধ্যে কিন্তু এত বড় একটা ফ্রিজ। জি, একটা আছে 13.5 আমাদের গ্লাস ডোর। এটা গ্লাস ডোর করছে, গ্লাস ডোর আপনার কোম্পানির জন্য করছে। আপনি এটার মধ্যে মরিচা পড়বে না, টেপ লাগবে না এবং ঘষা লাগবে না, এবং আপনি আপনি যখন ঘরে নিয়ে এটা ডিসপ্লে কিংবা সাজাবেন তখন এটা সৌন্দর্য আরো বেড়ে যাবে। গ্লাস ডোরের মধ্যে আমাদের একটা কালার করছে প্রজাপতি কালার, খুব সুন্দর একটা কালার করছে, এবং নতুন আসছে এই ফ্রিজটা আমাদের শোরুমে। হ্যাঁ, এই ফ্রিজটাও দেখতে পারেন, সেম ডিজাইন সেম সবকিছু, কিন্তু কালারটা ভিন্ন আর ডিজাইনটা একটু ভিন্ন করছে, প্রজাপতি ডিজাইন করছে। ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার 27,390 টাকা ডিসকাউন্ট করে। Hey guys, assalamu alaikum. This is Rasel Arman from the Rasel Arman Show. Welcome to another brand new video. So guys, আজকে মূলত WALTON এর 244 লিটার 13.5 CFT মডেলের ফ্রিজ নিয়ে শর্ট একটা রিভিউ দিব। তো মূলত আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে যাদের জন্য, যাদের ফ্যামিলি একটু মিডিয়াম টাইপের এবং যারা চাচ্ছেন একটু বড়র মধ্যে বা একটু প্রাইস রেঞ্জটা খুব কম, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে আমরা 24,000 টাকা থেকে শুরু করে 27,000 টাকার মধ্যে বেসিক টাইপের এবং গ্লাস ডোর টাইপের যে ফ্রিজগুলো আছে 244 লিটারের, ওই ফ্রিজগুলো নিয়ে শর্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমাদের এই ভিডিওটি মেক করতে বরাবর মতো হেল্প করবে এই শোরুমের বিক্রয় প্রতিনিধি বিপ্লব ভাই। তো গাইস, কথা বলার চান, চলুন ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম, আল রাফি ইলেকট্রনিক্স থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এই 13.5 ফ্রিজের একটা রিভিউ আপনাকে দিব। এটা আপনার 13.5 CFT মডেলটা, আর এই মডেল হইতেছে আপনার 2D4 আর XX। এটা কালারটা হচ্ছে আপনার সিলভার কালার। গ্রস ভলিউম আছে 244 লিটার এবং নেট ভলিউম আছে 220 লিটার ফ্রিজ এটা। আর এটা উপরে ডিপ, উপরের অংশটা ডিপ, নিচে অংশটা নরমাল। সব ফ্রিজের মতোই আপনি দুইটা র্যাক দেওয়া হয়েছে এখানে। হ্যাঁ, ডিপটা পুরোপুরি লাম্বাতে একটু বড়, হ্যাঁ, পাশে চিপল লাম্বাতে প্রচুর পরিমাণে বড়। আপনি মিনিমাম এখানে আপনি 40 থেকে 50 কেজি মাংস আপনি রাখতে পারতেছেন। সেম এটাও প্ল্যান করছে আপনি, এই জন্যই আপনি মাছ মাংস প্রচুর পরিমাণে রাখতে পারেন, এই জন্য গেটটা প্ল্যান করা হয়েছে, ঠিক আছে। আর এখানে দুইটা র্যাক দেওয়া হয়েছে, আপনি চাইলে যদি কোনো সময় চান র্যাক দুটা খুলেও আপনি ইউজ করতে পারতেছেন। সুন্দর একটা সিস্টেম করে, হ্যাঁ, সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে কোম্পানি। আর নিচেরটা হলো নর্মাল বক্সে আপনি ডিম যা রাখার জন্য দুটো ট্রে দেওয়া হয়েছে এখানে। আর এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ট্রে আছে, এখানে আপনি 2 লিটার পানি বোতল রাখতে পারতেছেন। আর এখানে আপনার কোনো যদি ছোটোখাটো কোনো ওষুধ কিংবা মেডিসিন রাখতে চান এখানে রাখতে পারতেছেন। আর একটা সবজি বক্সে ভেজিটেবল বক্স দেওয়া হয়েছে এখানে, ছোটোর মধ্যে খুব ভালো একটা বক্স দেওয়া হয়েছে এখানে। আপনার চাইলে টমেটো, কাঁচামরিচ, হ্যাঁ, আপনি ইত্যাদি শসা টোসা এগুলো রাখতে পারতেছেন। এবং কি আপনার এখানে আইস বক্স দেওয়া হয়েছে আইস করার জন্য ডিপের মধ্যে, এবং কুয়াশার মধ্যে যে আইস জমা হয় তার জন্য একটা চামিজের মতো দেওয়া হয়েছে। এবং এখানে আপনি মিটার কম বেশি করতে পারবেন। প্রথমত অবস্থায় আপনি যখন ফ্রিজটা চালু করবেন, হ্যাঁ, সেই অবস্থায় আপনি সাথে দিয়ে মিনিমাম 1 থেকে 3 ঘন্টা আপনি সাথে চালাবেন। তারপর এক সময় আপনি 3-এ দিয়ে দিবেন। হ্যাঁ, ফ্রিজ আপনি যতদিন ইউজ করবেন 3-এ দিয়ে ইউজ করবেন। এটা নরমাল মোডে আর কি। হ্যাঁ, নরমাল মোডে আপনি ব্যবহার করতে পারতেছেন। ফ্রিজটা 4 জন 6 জন 7 জন, হ্যাঁ, আপনি এনাবা আপনার 6-7 জন আপনি নিতে পারবেন, হ্যাঁ, ইউজ করতে পারতেছেন। আপনি 6 জন্য ফ্যামিলির জন্য একটা গুড ফ্রিজ। প্রাইসটাও খুব রিজনেবল। হ্যাঁ, প্রাইস আছে আপনি ডিসকাউন্ট করে 24,590 টাকা। খুব কম প্রাইসের মধ্যে কিন্তু এত বড় একটা ফ্রিজ, যারা হিজিবিজি কালার পছন্দ না করেন তাদের জন্য কিন্তু ফ্রিজটা খুবই হেল্পফুল হবে। এবং ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। 134A গ্যাস ব্যবহার করা হয়েছে, 4A গ্যাস ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে এই জন্য এটা ব্যবহার করা হয়েছে। আপনার এটা আগের মতো যে আইস জটলা বাঁধতো, এই জটলাটা হবে না। আপনি খুব ইজিলি ভাবে আপনি মাংস ফ্রিজ থেকে বাইর করতে পারতেছেন। তুষারের মতো আইস হবে, ঠিক আছে। আগের মতো যে আগে যেমন আপনি কারেন্ট অফ করে নিতে হইতো কিংবা অনেক খোঁচা দিয়ে মাংস বার করতে হইতো, এই ধরনের কোনো কিছু হবে না। আপনি খুব ইজি ভাবে মাংস বাইর করতে পারতেছেন এই ফ্রিজ থেকে। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে পাশে না, আরেকটা ডিজাইন সেম ডিজাইন আপনার, এটা কালার লাল। হ্যাঁ, এটা প্রাইস আছে আপনি একটু বেশি, যেহেতু মডেলটা সম্পূর্ণ আলাদা। এটা 2D4 and XX মডেল। হ্যাঁ, 2D4 and XX ফ্রিজ এটা। হ্যাঁ, আপনি এটা প্রাইস আছে 25,890 টাকা। এটার হ্যান্ডেলটার শেপটা একটু শেপটা একটু আলাদা ধরনের। আর ভিতরে ডেকোরেশনটা সেম ডেকোরেশন।
ওই ফ্রিজটার মতোই। ওই ফ্রিজটার মতো সেম কিছু থাকছে, সেম সব কিছু সেম আছে, কিন্তু আপনার গেটটার মধ্যে ডিজাইনটা আলাদা, ডিজাইনটা একটু আলাদা। 25,890 টাকা এর প্রাইসটা আপনার প্রাইস পড়বে, বর্তমান প্রাইস। এটাও বিসিএম ডোরের না? জি জি। ওকে। আর সেম একটা আছে 13.5 আমাদের গ্লাস ডোর। এটা গ্লাস ডোর করছে, গ্লাস ডোর আপনার কোম্পানির জন্য করছে। আপনি এটার মধ্যে মরিচা পড়বে না, টেপ লাগবে না এবং ঘষা লাগবে না, এবং আপনি আপনি যখন ঘরে নিয়ে এটা ডিসপ্লে কিংবা সাজাবেন তখন এটা সৌন্দর্য আরো বেড়ে যাবে। গ্রস ভলিউম আছে 244 লিটার, নেট ভলিউম 220 লিটার। সেম এটা জার্মানি টেকনোলজির থেকে আমরা তৈরি ফ্রিজটা। আর ডেকোরেশন ভিতর সেম ডেকোরেশনই, উপর ডিপ নিচে নরমাল। ওটার মধ্যে আপনার দুটা র্যাক দেওয়া হয়েছে, আইস বক্স আছে, আইস কাটার বক্স, সবজি বক্স দেওয়া হয়েছে এখানে। সবজি বক্সটা খুব সুন্দর করছে, আপনি ঢাকনা দিয়ে দিচ্ছে এটা, যে সবজিগুলো যে খারাপ কিংবা গন্ধ না ছড়ায়। এখানে আপনি 2 লিটার পানি রাখা একটা বোতল রাখতে পারবেন, এখানে 1 লিটার বোতল চাইলে রাখতে পারবেন। এখানে আপনি মেডিসিন জাতীয় কিছু যদি রাখতে চান সেক্ষেত্রে আপনি মেডিসিন জাতীয় কিছু রাখতে পারতেছেন। আর এখানে ডিম রাখতে পারতেছেন উপরে, ডিম রাখার জন্য এখানে 12টা ডিম আপনি রাখতে পারতেছেন। আর মাঝখানে তো লক করার জন্য একটা লকার দিয়ে দিয়েছে, দুটো লকারের জন্য 2টা চাবি দিচ্ছে আপনি লক করে রাখতে পারেন চাইলে। এবং বিস্তারিত আপনি আরো কিছু জানতে চাইলে আপনি এই বইটার মধ্যে সব বিস্তারিত দেওয়া আছে, আপনি এই বইটার মধ্যে সব পাবেন, বইটা পড়ে নিতে পারেন আপনি চাইলে। গ্লাসের মধ্যে আমাদের একটা কালার করছে প্রজাপতি কালার, খুব সুন্দর একটা কালার করছে, এবং নতুন আসছে এই ফ্রিজটা আমাদের শোরুমে। এই ফ্রিজটাও দেখতে পারেন, সেম ডিজাইন সেম সবকিছু, কিন্তু কালারটা ভিন্ন আর ডিজাইনটা একটু ভিন্ন করছে, প্রজাপতি ডিজাইন করছে। ভিতরে চাইলে দেখতে পারেন সেম ডেকোরেশন, সেম একই ফ্রিজ, 4টা ফ্রিজে একই, আলাদা আলাদা একটু মডেল করছে, মানে কালারটা করছে একটু ভিন্ন কালার করছে। জি ওকে। উপরের অংশ ডিপ, নিচের অংশ নরমাল, একদম লুক লাইক সিমিলার। জি জি, সবকিছুই এক। মাঝখানে লকের জন্য তালা চাবি। দেন এই ফ্রিজটার প্রাইস কত? এই প্রাইসটা আপনার এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার 27,390 টাকা ডিসকাউন্ট করে। দুইটা কালারই মানে ভিন্ন কালার, কিন্তু ফ্রিজ আলটিমেটলি একই, দুই ধরনের কালারের মধ্যে। যারা যে কালারটা পছন্দ করতেছেন সেই কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে 27,390 টাকা। আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে এই ফ্রিজটা বইয়ের থেকে পরীক্ষিত 5 স্টার রেটিং করা একটা ফ্রিজ। এই দুইটা ফ্রিজ 5 স্টার রেটিং করা, দেন আর এটা হচ্ছে 5 স্টার রেটিং করা। মানে 5 স্টার রেটিং এর কাজটা হচ্ছে ফ্রিজটা হচ্ছে বইয়ের থেকে পরীক্ষা করে ওনারা টেস্ট করছে। এই ফ্রিজগুলো অ্যাকচুয়ালি অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী আর কি, যার কারণে বইয়ের থেকে এটাতে অ্যাকচুয়ালি 5 স্টার রেটিং দেওয়া হয়েছে। 27,390 টাকা হলে এই দুইটা ফ্রিজের থেকে যে কোনো একটা গাইস আপনারা কালার করতে পারেন। দেন যাদের বাজেট একটু কম বা একটু গর্জিয়াস কালার পছন্দ না করেন, একদম সিমসাম কালার পছন্দ করেন, তারা কিন্তু এই ফ্রিজটা 24,590 টাকা হলে এক কালারের মধ্যে ফ্রিজটা কালেক্ট করতে পারেন। দেন যারা একটু এই টাইপেরও পছন্দ না, যারা একটু হ্যান্ডেল শেপের মধ্যে পছন্দ করতেছেন, তারা কিন্তু এই ফ্রিজটা 25,890 টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো এই ফ্রিজগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিগুলো কি? আপনি ফ্রিজের 12 বছরের গ্যারান্টি, আপনি যে মেন যে কম্প্রেসারটা, এই কম্প্রেসার গ্যারান্টি আপনি 12 বছর কোম্পানি দিচ্ছে। যদি এর মধ্যে কোনো কিছু হয় আপনি চেঞ্জ পাবেন। 1 বছর রিপ্লেস আছে, 1 বছরের মধ্যে কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার, এই 3টা জিনিস যদি আপনার খারাপ হয় আপনার কোম্পানি থেকে আপনি চেঞ্জ পাবেন ফ্রিজটা। আর 4 বছরের স্পেয়ার পার্টস, 4 বছরের মধ্যে কোনো স্পেয়ার পার্টস, লাইট এবং পাইপ কোনো রকম কোনো কিছু খারাপ হয় কোম্পানি থেকে আপনি সার্ভিস পেতেছেন, প্লাস ওই স্পেয়ার পার্টসের জন্য কোনো টাকা পয়সা লাগতেছে না। 4 বছরের মধ্যে কোনো প্রবলেম, ছোটখাটো প্রবলেম হয়, আমাদের এখান থেকে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান যাবে, উনি যদি সম্ভব হয় আপনি সার্ভিস দিয়ে আসবে। আর যদি না সম্ভব হয় তো কোম্পানিতে লোক 72 ঘন্টার মধ্যে লোক এসে আপনি পুরোলি আপনি যা সমস্যা হয়েছে ফ্রিজটা সার্ভিস পাবেন। আর 1 বছর ফ্রি হোম সার্ভিস থাকতেছে। 1 বছর আপনি হোম সার্ভিস থাকতেছে। সো নরমালি যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা কিন্তু হোম ডেলিভারিটা ফ্রি পাবেন। ডিসক্রিপশন বক্সে ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা কল করে পণ্যটা অর্ডার করতে পারেন, দেন আপনাদেরকে ডেলিভারিটা ফ্রি করে দেওয়া হবে। আর যারা কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কুরিয়ার সিস্টেমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আপনাদের শোরুমের লোকেশনটা কি? আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মুরগিটোলার মোচরে, 4 রাস্তার মোচরে। এটা দোতলা উপরে পড়ছে আলো রাফি ইলেকট্রনিক্স ওয়ালটন। সে আপনি দয়াগঞ্জের মোচে এসে যদি আপনি জিজ্ঞাসা করেন কাউকে যে আমি আলো রাফি ইলেকট্রনিক্সে যাব, হ্যাঁ, যে কোনো মানুষ আপনার লোকেশনটা দেখিয়ে দিব। ওকে গাইস, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আর আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন বা ইনস্টাগ্রামে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রামটি ফলো করে রাখতে পারেন। আর ইউটিউবে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।